नमस्कार दर्शक आबार आईसी गरम मसला चैनल निये आपनारा काछे आज के हलो गिया विजया दशमी। तो आमरा गरम मसला टीमेर पक्ष थेके बड़ोदेर सबाई रे आमरा विजयार प्रणाम आर छोटोरा सबाई रे आमरा स्नेहाशीष ओ भालोबासा। तो सबाई आमरा विजया दशमीर शुभेच्छा निबा और विजया दशमी शुभेच्छा जाना आज के ब्लगटा एखान स्टार्ट कर लमारे आज के खूब बेसि टायार्ड लागे क्या कि आज के दशमी काज करते करते सकाल एकदम पूरा टायार्ड हो गई दर्शक बाट ते स्वामी तारा मानें ना कह ना ब्लग तो बनाते ही लगभ एक टायार्ड लगल कि बद बाकी तो सुंदर आज एक तरह खुया लाभ नहीं। तो दर्शक आज के आईसी एन बर्तमान तो देखी एन मैंने कयटा मूर्ति गेसे ना गे जानी ना एखंड देखो आईसी बेसि समय हुई ना 10 मिनट मत हुई से। तो और अपनाराओ देखा संगे थकबा भिडियो स्किप करबाना और आगे भिडियो तो खुल पूजार 4 दिन तो देखते देखते गलो गया शेष दुर्गा पूजा। दुर्गा पूजा सब ही अपेक्षा थके दुर्गा पूजा कौन दिन आई तो एक बर्षर आबार शुरू ही गेस आज के दिन ही मानुषे कर सामने मासे ओई दिन महालया थकब अक्टोबर 2 तारीख पूजा मानी यकम मानुषर मने भावना और कि पूजा पूजा एक तो बांगाली सब चे बड़ो उत्सव दुर्गा उत्सव इटार ऊपर और किच्छू नाई। तो दर्शक गलो गया मन का खराब लागे ये तो स्वाभाविक। तो ठीक है एन देखी आप दशमी और अपनाराओ संगे थकबा विशेषकर वृद्ध वयस्क असुविधार कारण आई जरा शिलचर बहरे थकून तरह लेगे भिडियो स्पेशियलि बहर आपनारा जिन्हें शिलचर दशमी चलो देखी एखन अब्दि मोटामुटी आधा घंटा ही हो गई क्योंकि दर्शक एक मठ देखा जा रहा सब खाली मानुष ही इखने और मठ देखा जा रहा इखने दर्शक तो आधा घंटा पड़े गए एक गए पाई दर्शक एक मठ जा दर्शकवृंद ये मैंने देखार सूझ पाइलम ना अपने तो देखानी मैंने ताओ अनेक कष्ट हईल मैंने चेष्टा कर लतटूक देखाते क्यों देखा मैं सुंदर भाव हन ना क्यों जैक जतटूक पार्सि मैं करार चेष्टा करते सप्तमी अष्टमी नवमी एत भीड़ हो जा दशमी एत भीड़ दर्शक एन जो मूर्ति जार मायर प्रतिमाटा ये होता से कि अम्बिकापुर पूर्वपाड़ार प्रतिमा क्यों देखा जा रहा किच्छू हमारा चौके किच्छू देखम ना खाली जस्ट लाइटिंग गुला देखते किच्छू देखार क्षमता नाई दर्शक सप्तमी अष्टमी नवमी सब लोक जन आज के आई गेसे दशमी दर्शक हमारे बौदी में देखो हमारे बौदी अपा सुंदर देखो दर्शक बौदी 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 आदि दिखे गए हमारे छोटो मोटो भातीजी मामा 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 दर्शक ठीक मैं विश्वास करता लिपस्टिक सूल आसरानी समय पाई दर्शक आइसलाम दशमी देखा किंतु किच्छु आर देखते भारी ना दर्शक ऐ दुखे आमारे तू लोगों इधर देखा जाए नहीं तुम्हारा देखता हूँ ना उधर क्या बोलते हैं ओ दुर्गारे देखा जाए नहीं ओ दर्शक आमी सामने सामने देखते भार रहा हूँ लेकिन मोबाइलो देखता सी आपने डर मत आमी ये मोबाइलो देख रहा हूँ देखा जा रही ना
তো মনের দুঃখে এখন দাঁড়ায় কোল্ড ড্রিঙ্কস আর চিপস খাইলাম, কি তা করলাম, দেখা যান না, দেখতে পারলাম না মানুষের ঠেলায় ঠেলায় ওই প্রেমতলা পেট্রোল পাম্প দিকে ঠেলা খাইয়ে খাইয়ে দেবদুতাই গেছি দর্শক এলিকে আর ওখানে এই কেন দাঁড়াই রয়েছি। আপনারা দেখুন দর্শক গরম হইয়া যতটুকু দেখা যায়, আমরা তো আর দেখার ক্ষমতা নাই দর্শক। খুব খুব খুবই সুন্দর প্রতিমাগুলো যাইতেছে একটার পরে একটা, দেখলে মানে ভিতর ফাটি যায় যে একটা বছরের লেগে তো গেলাম মা, ঠিকই এই একটা বছরের যে কত মানুষের জীবনে কত কিচ্ছু হয় এটা তো আর কোয়ার মতো না। আশা করি ভালোই হইব, মা সবরে আশীর্বাদ দিয়া যাইরা ওইটাই কামনা করি। তো আমি তো কিছু দেখতে পারলাম না দর্শক, দশ হাত দূর থেকে খালি মানুষের মাথাই দেখি, খুব কষ্ট হয় দেখতে আমার মা দুর্গার প্রতিমাটা। কিন্তু আপনারা মোবাইলে মানে যতটুকু চেষ্টা করা যায় ভিডিও করে দেখানি, লাইভ থেকে ভিডিওটা দেখতে মনে হয় ভালো হয় আর কি। তো আপনারাও দেখবা কষ্ট করে আপনার মতো আমরা যেরকম দেখলাম। করিশ্মার ছোট বোন আইসে, কই তুই কলকাতা থেকে আইসে? খালি পূজাই গেল শিলচরে পূজা দেখার লাগি কলকাতার পূজা ফলাই আইসে, তো একবার দেখো না আপনারা কলকাতা থেকে আইসে শিলচরে পূজা দেখার নামে গরম মশলা টিমের লাগি, ও গরম মশলা টিমের লাগি মিলার লাগি আইসে। তো আপনি এখন নামটা কি? কি কৌশিকী, কৌশিকীর লগে আপনি একবার ইন্ট্রো করাই দেন কি তাই নিল করিশ্মার ছোট বোন। ছোট বোন হ্যাঁ হ্যাঁ খুবই ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমি মানে কেলুতে কথা বলছি, আমার কলকাতায় থাকতে থাকতে আমার জানি না মানে সিলেটিতে একটু প্রবলেম হয়ে গেছে বলতে। আপনাদের চ্যানেলটা সবার সিলেটিতে তো গরম মশলা, কিন্তু আপনাদের হয়তো একটু বিয়ার্ড লাগবে, আমি কেলুতে কথা বলছি শিলচরের হয়ে। প্রথমত সবাইকে বলছি শুভ বিজয়া, সবাই আমার মানে আমি চাই আমার প্রণামটা নেবেন সবাই। আর তাছাড়া আমি গরম মশলার ভিডিও আমি দেখি মাঝে মধ্যে, আমি মানে একদম টাইম পাই না, আমার কলকাতাতে আমি থাকছি তো কারেন্টলি, তো আমার জব লাইফ নিয়ে আমি প্রচণ্ড বিজি, বাট মাঝে মাঝে মানে এই হ্যাকটিকনেসটা দূর করার জন্য আমি গরম মশলার ভিডিওগুলো দেখি রাতের রাত। প্রচণ্ড বেশি ভালো লাগে, খুবই বেশি ভালো লাগে, যতদিন পুরো দিনের যত এক্সস্টেড হয়ে থাকি টায়ার্ডনেস থাকে সব দূর হয়ে যায়। আর আশা করি আপনাদেরও ভালো লাগে, আপনারাও দেখুন আজকের ভিডিওগুলো, ভিডিওটাও দেখুন আপনারা, খুবই ভালো লাগবে। খুবই ভিড়ের মধ্যে ওরা চেষ্টা করছে কষ্ট করে ভিডিওটা বানানোর। তো দর্শক খুবই দুঃখিত জনক দেবদূতের পায়ে দুঃখের বিষয়, এখানে দাঁড়াইতে পারো না বস্তা উস্তা লইয়া ইয়া খেলা মারে খেলা মারে দর্শক। সুমামি সাগুর সদরকার চিত্র সুমামি সাগুর টালার ডেকে হওয়ার যাইতো না দর্শক, কিন্তু শুভ বিজয়া দর্শক মানে খুব সুন্দর এবার মানে পূজাটা খুবই সুন্দর হইতেছে, মানে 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 শান্তি শৃঙ্খলাভাবে পূজাটা হইতেছে, মানে এবার খুবই মজা লাগে। আমরা তো বাঙালি বুঝেই মানে ঢাক ঢোল গান বাজনা এগুলোই জিনিস আমরা সব কিছু মানে এনজয় জিনিসটাই এটা। তো দর্শক গতবার পারমিশন দিছিল না, এবার ঢাক ঢোল মানে বক্সের এবার সব কিছু পারমিশন দিছে, এবার খুব মজা কর দর্শক, মানে আগের ইয়ার থেকে ইয়ার খুব মজা করছি এনজয় করছি দর্শক। আপনারাও এনজয় আপনারাও এনজয় করবেন আমরাও এনজয় করবেন। এখন দেখি মামিশ্রা কল্যাণী সদরঘাট যাওয়া যায় দর্শক, একটা মূর্তিও দেখছি না আমরা কাজের বেটি বই গেছে বুঝছেন দর্শক, কিতা কইছি আপনারা বাড়ির যদি ফাতা উদা ফালানি তাকে আমার খবর দিবেন আমি আইমু, আমার আর আমার দ্বারা অসম্ভব, আমি এখন মাটির বই গেছি। কোনটা কোন জায়গার মূর্তি আমি কইতে পারতাম না আপনারা, কারণ আমি যেখানে দাঁড়াইছি এখান থেকে কিছু দেখা যান না, একটার পরে একটা মূর্তি যাইতেই আছে, খুব সুন্দর লাইন ওয়াইজ যার খুবই ভাল লাগে, কিন্তু আমরা যে দেখতে পারতেছি না এইটা তো আমার ভাল লাগে না, আমরা তো খালি মানুষের মাথা আর পুলিশের লাঠি দেখলাম আমি দাঁড়াই, আর কিছু দেখার ক্ষমতা নাই আমার। দর্শক মনে হচ্ছে খুবই বাচ্চাই গেল, আইলো দশমী দেখলা আর ঘন্টার পরে দেখি এইটা এটা কি তো মনশ্রী রেডিমেড কেমনে আনলা, পুরো মনশ্রীর মতো হয়েছে কিন্তু চেহারাটা। আমরা গরম মশলার বিগ ফ্যান, কিন্তু এই এর উপরে আর আমরা ফ্যান নাই হইতো না আর হবেও না, খুব বড় ফ্যান।
দাঁড়ায় দাঁড়াইয়া কিচ্ছু ভাল লাগে না, খালি দেখলাম মানুষের নাচের ছেলেরা লাইট মানে এত সময় পরে দেখলাম মানে বাক্কা কয়েকটা বক্স দিয়া বাক্কা কয়েকটা বক্স আর খুব সুন্দর মানে ডিজে লাইট লাগাইয়া যায়। আমি দর্শকবৃন্দ বহুত কষ্ট করিয়া আইসি আমরা মানে ঠেলা ধাক্কা কইরা এখন মোটামুটি একটু সামনে আইসি, এখন দেখা যায় খুব সুন্দরভাবে দেখা যায় প্রতিমাগুলো আর একটা একটা কইরা এখন ভালোভাবে দেখবো আর আপনারাও ঘরে বইয়া দেখবা। এত গান আর গানের সঙ্গে সঙ্গে খালি ছেলেরা হাতগুলা দেখা যার ভিড়ের মধ্যে মানে হাত উপরে উঠে যায় নাচ করে, এত ভাল লাগে দেখতে আমরারও সহ্য হন না। আমার মনে আমি নাচবো আপনারা দেখবেন। সুন্দর একটা গান লাগাইছে পলাইয়ে যাই দর্শক। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলাইয়ে যাই দর্শক, কার লগে পলাইবো জানি না কিন্তু আপনারা দেখলে কইবেন না, রাতে চল পলাইয়ে যাই। কি তা গান যে শুনরা সবে খালি নাচতেই আছে নাচতেই আছে কিছু দর্শক। অত সুন্দর মায়ের একটা প্রতিমা দেখেন দর্শক, অত সুন্দর আর মনটাও মানে বহুত খারাপ লাগে। আজকে দশমী, সুমা রাজকুমারীর তরফ থেকে শুভ বিজয়া দশমী। আমরা সব গরম মশলার মেম্বাররা দেখুন দর্শক, অত সুন্দর মায়ের একটা প্রতিমা। আপনারা আমরা গরম মশলার সব মেম্বাররা সুস্থ থাকুন, সেফ থাকুন, ভালো থাকুন আর শান্তিতে থাকবো আপনারা। শুভ বিজয়া দশমী, আপনারা সবচেয়ে শুভ বিজয়া দশমী। আমরা গরম মশলার তরফ থেকে আপনারা আমরা গরম মশলার মেম্বার দ্বারা আমরা জানাই শুভ বিজয়া দশমী। শেষ আমরা দুর্গাপূজা শেষ, ষষ্ঠী থেকে আরম্ভ হয়েছিল আজকে দশমী দর্শক। মানে আমরার পার্ট শেষ আর সুমামিসের পার্টটা বাকি রইছে। এত ভিড় এত গরম আর সহ্য হন না দর্শক, কখন আমরা যে যার বাড়িতে রওনা দিলাইছি, যতটুক পারছি আপনারা দেখানোর চেষ্টা করছি আর কালকেও আছে।
পরশু আছে এবার তো তিন দিনে দশমী যদি পারি তো কালকে আরেকটা ব্লগ বানানোর চেষ্টা করব তো এখন আমরা ঘরে যাইমু যে যার মা বাবা শ্বশুর শাশুড়ি বড়রা যারা আছে আমার গুরুজন সবাইরে বিজয়ার প্রণাম করব আর আপনারাও আবার কইরা আমরা বিজয়ার প্রণাম নিব আমরার মা মাসি মিশি সবাইরে কইরাম আর ছোটরা আমরা শুভেচ্ছা নিবা আর সুমামিস তাইনের বাড়ি গিয়া তাইনের মা বাবারে প্রণাম কইরা আপনারারে সমাপ্তিটা দিব দর্শক দেখুন আমার বদিয়ে মা বাবারে প্রণাম করে আমি অ্যাকচুয়ালি আমি এখন আমার বাবার বাসা দাইছি ভিডিওটা আমি এখানে শেষ করতে পারছি না দর্শক কেন কি এখানে বহুত ভিড় আসলো তো এখন আমি আমার ভাইয়ের মেয়ে সম্ভবী সিনহা আমি মাতারার বাসা দাইছি এখানে এখানে মানে ওইখানে ভিডিওটা শেষ করতে পারছি না দর্শক কেন কি এখানে বহুত ভিড় আসলো আজকে গরম মশলার সব মেম্বাররে আমরা ফ্যামিলির মতো তারারে মানে দশমীর শুভ বিজয়া দশমী বড়রারে প্রণাম ছোটরারে আদর এখানে ভিডিওটা আমি শেষ করলাম ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে চট করে লাইক করবাই পট করে শেয়ার করবাই ভট ভট করে কমেন্ট করবাই আর পুরো ভিডিও দেখার লাগে ধন্যবাদ ধন্যবাদ দে ধন্যবাদ।